হ্যালো বন্ধুরা, আমি তানিশা পিৎজা ফ্রম হেভেন থেকে and আজ আমাদের ক্লাউড কিচেনের ডে 7। আজকে সকাল 5:45 নাগাদ আমাকে একটা আননোন নাম্বার থেকে কল আসেন। উনি ম্যাজিক পেনে আমার আউটলেটটা চেক আউট করছিলেন, তো উনি জিজ্ঞেস করলেন যে এখন কি আমি অর্ডার অ্যাকসেপ্ট করছি। আমি বললাম হ্যাঁ। তো উনি কি বললেন আমাকে যে অফলাইনেই অর্ডারটা নিয়ে নিতে। উনি আমার বাড়ির পাশেই থাকেন। উনি জিজ্ঞেস করলেন যে আমি কি দিতে পারবো। আমি বললাম হ্যাঁ আমি দিয়ে দেবো, বিকজ অ্যাড্রেসটা আমার বাড়ির জাস্ট 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে ছিল। চপাচপ অর্ডারটা রেডি করলাম, ওনাকে ফ্রি গিফটও দিলাম, একটা কুরকুরে দিলাম আর 2 পিসেস চিজি কর্ন বাইটসও দিলাম, যেটা টেস্ট করে উনি যদি ওনাকে ভালো লাগে ডেফিনেটলি উনি নেক্সট টাইম অর্ডার প্লেস করেন। আর তাড়াতাড়ি রেডি করে অর্ডারটা দিয়ে এলাম ওনাকে নিজে অফলাইনে। আমি হেঁটে গিয়ে সকাল 6টার সময় দিয়ে এলাম অর্ডারটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে গাইজ, বাই।